পাথরটা যে উঠাতে পারবে তাকে এই নতুন সাইকেলটা পুরস্কার দেব। আমি উঠাবো এই পাথরটা। আরে চাল হাট, আমি উঠাবো। আরে চাল হাট, এই পাথরটা তো আমি উঠাবো। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা আমি করতে পারি না। ঠিক আছে তাহলে ওঠা। আমি তো উঠাতে পারছি না ভাইয়া, এই পাথরটা আমি উঠাতে পারবো। আরে তুই তো মেয়ে, আমরা উঠাতে পারলাম না আর তুই এই পাথরটা উঠাবি? এই তোরা চুপ কর বেটা, তুমি পাথরটা উঠাও। হে আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও। আরে বা বেটা, যেটা কেউ পারলো না তুমি ওটা সহজে উঠিয়ে দিলে। আরে তুই এটা কি করে করলি বেটা? তুমি যখন এই পাথরটা উঠাচ্ছিলে তখন তুমি একবারও মুখে আল্লাহর নাম নাওনি, কিন্তু সে যখন পাথরটা উঠিয়েছে তখন মন থেকে আল্লাহর নাম নিয়েছে। এটা তো সামান্য পাথর, আল্লাহর নাম নিয়ে মন থেকে যে কাজটা করবে সেই কাজটাই সফল হবে। একটা লাইক দিয়ে যাবেন।